নর্মাল মেশিনে কিভাবে শাড়ির আসলা পিকো করবে অথবা যে কোনো জিনিস তোমরা কিভাবে পিকো করবে, হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, নর্মাল মেশিনেও কিন্তু কিভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পিকো করা যায়। তো চলো বন্ধুরা নর্মাল মেশিনে কিভাবে পিকো করতে হয় সেটা একবার আমরা দেখে নিই। এখানে পিকো করার জন্য আমি তিনটে প্রথমে সুতো ভরে নিয়েছি হোয়াইট কালারের। তো তোমরা তোমাদের মন পছন্দ মতো কালার নিতে পারো, চাইলে তোমরা ম্যাচিং করেও নিতে পারো। আমি এখানে হোয়াইট কালার নিয়ে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একটা ববিন ক্যাশে ঢুকিয়ে আমি মেশিনে লাগিয়ে নিয়েছি, আর দুটো এই যে ববিন রেখে মেশিনে সুতো লাগিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু দুটো ববিন রেখে একসাথে সুতো দুটো ধরে একসাথে সুতোর মাথা ধরে কিন্তু এভাবে মেশিনে লাগিয়ে নিতে হবে। তো সুইতেও কিন্তু ডবল করে সে সুতো দুটো মিশিয়ে কিন্তু আমি সুইতেও লাগিয়ে নিচ্ছি। এবার হলো প্রেশার ফুটটাকে খুলে নিতে হবে। তো আমি এখানে প্রেশার ফুটটা খুলে নিচ্ছি। ভিতরের ববিন থেকে সুতোটা বের করে নিতে হবে। এই যে সুতোটা এইভাবে কিন্তু বের করে নিলাম। এই যে আমি এই শাড়িটাতে পিকো করব তার জন্য দেখো শাড়ি নিয়ে নিলাম, উল্টো পিঠটা নিচে থাকবে, উল্টো পিঠটা উপরে ধরে এই যে এইভাবে একটু পেঁচিয়ে নিতে হবে। তো তোমরা যত সরু করে পেঁচাতে পারো। তো এভাবে কিন্তু প্রথমে কিন্তু একটু আঙ্গুল দেখে কিন্তু তোমরা মেশিনটা চালাবে। যেহেতু প্রেশার ফুট নেই তার জন্য কিন্তু একটু রিস্ক আছে। তো এভাবে কিন্তু দেখে তোমরা আস্তে আস্তে করে মেশিনটা চালাতে শুরু করবে। আর কাপড়টাকে এভাবে কিন্তু অল্প অল্প পেঁচিয়ে পেঁচিয়ে তোমরা মেশিনটাকে এভাবে কিন্তু চালাবে। যত সরু করে পেঁচাবে তত সুন্দর কিন্তু পিকো হবে। তো দেখো এইভাবে কিন্তু আমাদেরকে মেশিনটাকে চালাতে হবে, অল্প অল্প পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এভাবে কিন্তু সেলাই করতে হবে। আমি যেভাবে সেলাই করছি সেভাবে একটু ধ্যান দিয়ে দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো এরকম কিন্তু পিকো হবে, খুব সুন্দর কিন্তু পিকো হয়। তো আর পিকো মেশিনের কিন্তু একদম দরকার নেই, এই নর্মাল মেশিনেও কিন্তু এভাবে কিন্তু পিকো করা যায় খুব সহজেই। কিন্তু দেখো কত সুন্দর পিকো করা যাচ্ছে নর্মাল মেশিনেও। মনোযোগ দিয়ে দেখলে কিন্তু একবারেই তোমরা পিকো করতে পারবে এভাবে। দেখো শাড়ির আসলার শেষ মাথায় চলে আসলাম। তো শেষ মাথায় দেখো একটু যেহেতু পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম তো তার জন্য একটু কিন্তু বেড়ে গেছে। তো দেখো এইভাবে কিন্তু সেলাই করে একটু কাটিং করে নিতে হবে। আসলার শেষ মাথায় কিন্তু এভাবে সেলাই করে নেবে আর এভাবে কিন্তু কেটে নেবে। দেখো কত সুন্দর পিকো হয়ে গেছে নর্মাল মেশিনে। দেখো প্রেশার ফুটটা খুলে কি সুন্দর কিন্তু পিকো করা যায় মেশিনে। এরকম প্রেশার ফুটটা খুলে কিন্তু তোমরা এভাবে ববিনের সুতো করে ডবল করে সুতো দিয়ে কিন্তু এভাবে পিকো করে নিতে পারো। আজকের এই সিলের ভিডিওটা দেখে যদি তোমাদের কিছুটাও হেল্প হয় তাহলে বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ডিজাইনের সাথে কিংবা নতুন কোনো কাটিংয়ের সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।